আমাদের বাড়িতে একটা দুষ্টু আছে জানো, দেখবে সেই দুষ্টুকে? দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকেও। এই দেখো আমাদের বাড়ির দুষ্টু। তো এত কথা বলছিল, ক্যামেরা অন করেছে, যেই দেখেছে চুপ। দেখো দেখো, নিষ্পাপ একটা মানুষের মতন বসে আছে, কিচ্ছু জানে না, ভাজা মাছ উল্টে খেতে জানে না। এতক্ষণ তোকে যেই কথাগুলো বলছিলে, বলো সবাই একটু শুনুক। বলো তুমি কত কথা জানো, সবাইকে একটু বলো। মিঠু, কই শোনা, বলো তুমি কত কথা জানো, এখন কেন চুপ করে আছো, বলো। দেখো দেখো, কোনো কথা নেই এখন, দুষ্টু একটা।